আমাদের একসাথে থাকার দিনগুলোর কথা তোমার মনে আছে? আমার সামান্য মন খারাপে তোমার সমস্ত সুখ উবে যেত, অথচ আজ আজ আমার চোখের জল বুঝি তোমার আর বিচলিত করে না। আমার হাসির শব্দ শুনেই যে তুমি এক মিনিটেই আমার ভালো থাকাটা টের পেয়ে যেতে। জানো, আমি রোজই নিয়ম করে হাসি, অথচ আজ আজ আমার ভালো থাকার মিথ্যের অভিনয় তোমার বুঝি আর ব্যাকুল করে না। একটা সময় আমার নীরবতায় তোমার বুকে প্রশ্নের ঝড় বইয়ে দিত, অথচ আজ আজও আমি নীরব। আমাদের সোনালী অতীত, লেখক ফেরিয়া ফেডুয়াস, কণ্ঠে আনন্দ পাঁজা।